হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসি শেখ বইউদ্দিন। আজকে আমি আপনাদেরকে ব্রোজিট এলএস সিরাপের নিয়ে আলোচনা করব, বাংলা রিভিউ করব। ব্রোজিট এলএস সিরাপের কী কাজ, কোথায় পাবেন এবং কত দাম। ব্রোজিট এলএস সিরাপটি হচ্ছে একটি ব্রঙ্কোডাইলেটর মিউকুলাইটিক এক্সপেক্টোরেন্ট, অর্থাৎ হচ্ছে যাদের সর্দিতে বুক জমে থাকে বা সর্দিটা ক্লিয়ার হয় এবং গলা থেকে যে গয়েরগুলো আছে সেগুলো বার করার জন্য এই সিরাপটি ব্যবহার করা হয়। এটার মধ্যে কম্পোজিশন আছে বা উপাদান প্রতি 5 ml এর মধ্যে থাকে লিভোসালবিউটামল সালফেট আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়া। লিভোসালবিউটামল আছে 0.5 মিলিগ্রাম অ্যান্ড অ্যামব্রাক্সল হাইড্রোক্লোরাইড আইপি অর্থাৎ ইন্ডিয়ান ফার্মাকোপিয়া আছে 15 মিলিগ্রাম অ্যান্ড গুয়েফেনসিন আইপি আছে 50 মিলিগ্রাম অ্যান্ড মেনথোলেটেড সিরাপ বেস হচ্ছে কিউএস অর্থাৎ কোয়ান্টিটি সাফিসিয়েন্ট অ্যান্ড যথেষ্ট পরিমাণে আছে অ্যান্ড কালার হচ্ছে কনসিউ 4R এবং এটা হচ্ছে ডোজ হচ্ছে অ্যাজ ডাইরেক্টর বা ফিজিশিয়ান ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা ব্যবহার করতে হবে। এটা হচ্ছে 25 ডিগ্রি টেম্পারেচারের নিচে রাখতে হবে এবং বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। এটা হচ্ছে একটা শিডিউলাইজ প্রেসক্রিপশন ড্রাগ অর্থাৎ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া, এটা রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশন ছাড়া বিক্রি করা যাবে না। এটা হচ্ছে মার্কেটিং করেছে অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল এবং এটার দাম আছে বর্তমান ভারতীয় মুদ্রায় 114 টাকা 50 পয়সা। এটা হচ্ছে আপনারা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। যাদের হচ্ছে সর্দি জমে আছে, ঘড়ঘড় করছে এবং গলা ব্যথা আছে, গলা খুসখুসে আছে, সর্দিতে কাশি হচ্ছে, তখন এই সিরাপটি ব্যবহার করা হয়। এটার ডোজ হচ্ছে, যদি বয়স অ্যাডাল্ট ডোজ হয় 18 বছর বয়স তখন 10 ml করে দিনে 3 বার। যদি 10 বছর বা 12 বছর বা 15 বছর হয় তখন হচ্ছে 7.5 ml করে দিনে 3 বার খাওয়ার পরে। এবং যদি 7-8 বছর বয়স হয় তখন 5 ml করে 2 বার বা 3 বার। সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এটি আপনারা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবেন। এই সিরাপটাতে খুব অত্যন্ত সুন্দর কাজ, সর্দির জন্য খুবই সুন্দর রেজাল্ট। এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।